जयति जननी मे वंदे त्वं परमशिवधाम परमपितुर्नन्न रूपां पुरुषोत्तमरावरंजितां प्रेमघन रूपां धृतिकृति सिद्धां सदात्तिकां सत्तपलिकां शुभगदायिनीं हृदि सदास्थितां अजित निजित जीवनकुलधात्रीं प्रभुवदे नित्यस्थिरमतिं प्रसीदतु मातो प्रसन्नचित्ते तव जय गीतिर्भवतु विश्वे। जय गुरु। आज के निवेदन शिशु बड़मा एक तपस्यापूत महाजीवन द्वितीय भाग लिखे इसी प्रसाद घोष सद्य सभापति ईशी प्रसाद घोष। आज के निवेदन शिशि बर्मा एक तपस्यापूत महाजीवन द्वितीय भाग बा शेष भाग। हिमायतपुर पद्मापाड़े छोट एक आश्रम गड़े उठे नाम सत्संग आश्रम। सत्संगेर प्रतिष्ठाता श्री ठाकुर अनुकूल चंद्र। दले दले नरनारी देश देशान्त थेके छुटे आसछे तार पदप्रांते। धनी दरिद्र पंडित मूर्ख केउ बाद जाच्छे ना। धीरे धीरे एकटी अनुपम उपनिवेश गड़े उठछे पद्मार पाड़े। एक महाजीवनके केंद्र करे गुरुके केंद्र करे धर्मालोचनाय कीर्तनानंदे आश्रम उन्नयनी गठनमूलक डाना कार्ये महानंदे तादेर दिन केटे जाए। आश्रमवासीर संख्या प्राय शखानेक। एतगुली मानुषेर अन्न व्यंजनेर व्यवस्था करते हैं आश्रम जननीके। बधूमाता सरसीवाला ए काजे तार सर्वक्षणेर संगी। माता ओ बधूर अवसर नाई। सकलेर खावा शेषे हेसेले जखन आर किछुई अवशिष्ट थाके ना हाँड़ी कूड़ानो भात कटी एकटु नीम पाता सेके खेये नेन एक घटी जलेर साथे। शिशि ठाकुर स्थायी भावे एक जायगाय थाकते चाइतेन ना। कखनो विश्वविज्ञानेर घरे कखनो मातृमंदिरेर पाशे कखनो पद्मार धारे छेचा बेड़ार घरे मुक्त आकाशेर नीचे तांबू टांगिये मोटा कपड़ चट ओ त्रिपलेर घेरा दिए ढाका घरे एभावे तार साथे बासा बदल होयेछे कतबार। ठाकुर जेखाने थाकतेन तार पाशे पाशेई थेके तार सुख दुख आनंदेर साथी होये थाकतेन स्वामी अनुवर्तिनी सहधर्मिणी। आश्विन मास बधूमाता सरसीवालार आकांक्षा हयेछे एबार आश्रमे करबेन देवी दशभुजार पूजार आयोजन। उत्सवेर आनंदे मेते उठे आश्रमबासी। नित्यदिनेर संसारे सकल कर्म सुसम्पन्न करे तार पूजोर आयोजन। समस्त व्यवस्था जखन प्राय सम्पूर्ण नेमे एलो आकस्मिक अभिघात। सन्तान प्रसवकालीन अवस्थाय मेजबधू सुकुमारी देवीर एक शिशुकन्यार जन्म दिए चले गेलेन अनंतेर पथे। एखानेओ रयेछे विधिर विधान लंघनेर कारण। श्री ठाकुर जननी देवीके आगेई जानिये रेखेछिलेन मेजबौमार आर जेन सन्तान ना हय। जननी मनमोहिनी देवी मातृहारा सातटी सन्तानके निये दिशे हारा हये पड़लेन। एगिये एलेन बधूमाता सरसीवाला देवी। सद्य प्रसूत शिशुकन्याके तुले निलेन तार ज्येष्ठ पुत्र बधू आनंदमयीर कोले। देवर जायार छटी सन्तानके तुले निलेन निजेर कोले। मृन्मयी मातार परिवर्ते आश्रमबासी देखते पेल चिन्मयी मातार
দুর্গতি না আসেনিরু। সরসীবালা দেবী স্বামীর মনোবৃত্তানুসারিণী সহধর্মিণী। স্বামীর জীবনই তার জীবন, স্বামীর ইচ্ছাই তার কর্ম। শ্রী শ্রী ঠাকুর শিষ্যদের কাছে প্রায় বলেন, বড় বউ যদি আমার এমনটি না হতো, যদি বাধা সৃষ্টি করত কখনো আমার চলনায়, আমি কি আর এই রকম ভাবে এগিয়ে যেতে পারতাম? আমার চলার পথ কি এমন মসৃণ হতো? হতে পারত এমন অবারিত? শ্রী শ্রী ঠাকুর কলকাতায় থাকাকালীন জননী মনোমোহিনী দেবী কলকাতায় এসে অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসা সেবা যত্নের কোনো ত্রুটি হচ্ছে না, তবু জননী যেন কাকে খুঁজছেন, বারে বারে চাইছেন দ্বারের দিকে। শেষ একদিন বলে ফেললেন, বড় বৌমাকে তোমরা নিয়ে এসো, সে না এলে আমার শান্তি নেই। খবর পেয়ে তখনই পাবনা থেকে কলকাতায় রওনা হন সরসীবালা দেবী। রোগীর সমুদয় ভার নিয়ে কোলের শিশুর মতো করে পরিচর্যা করতে লাগলেন। প্রায় 24 ঘন্টাই থাকেন শাশুড়ির কাছে। মাকে ফিরিয়ে আনা হয় পাবনা আশ্রমে। 1344 সাল 6ই চৈত্র রবিবার আশ্রম জননী মহাপ্রস্থানের পথে যাত্রা করেন। শেষ দেখা দেখতে গ্রাম গ্রামান্তর থেকে মানুষ আসতে থাকে দলে দলে। জননী দেবীর দেহখানি দুই হাতে ধরে অসহায় শিশুর মতো কাঁদছেন ঠাকুর। কাঁদছে সকলেই। নিথর মাতৃ অঙ্কে হাত দুটি রেখে বসে আছে একটি নিশ্চল পাষাণ প্রতিমা। জননীর অতি আদরের বড় বধূ ঠাকুর মুখ তুলে চেয়ে গম্ভীর কণ্ঠে বললেন, বড় বউ, আমার মা আজ চলে গেলেন। আশ্রমবাসী মাতৃহারা হলো, আজ আশ্রয়চ্যুত হলো তারা। তুমি তাদের মা হও আজ থেকে, আশ্রয় হয়ে দাঁড়াও তাদের। তোমার স্নেহের কোলে আজ থেকে সকলে ঠাঁই পাক। আজ আর তুমি বধূ নও, আজ তুমি মা, সকলের জননী হলে আজ থেকেই তুমি। সৎসঙ্গের প্রাণ পুরুষের সাহায্যে তার ঐশী পরিচালনায় বিপুল আত্মশক্তিতে সুদৃঢ় কর্ম ক্ষমতায় জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় সাধনায় মনুষ্যত্বে দেশ ও দশের কাছে বহু সমাদৃত সৎসঙ্গ আশ্রম একটি আদর্শ অনুষ্ঠান, আদর্শ প্রতিষ্ঠান। সবকিছুরই নিয়ন্ত্রণ পাবক পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আপন ব্যক্তিত্বের প্রভায় সুষ্ঠু কর্মদক্ষতার গুণে এ বৃহৎ প্রতিষ্ঠানটির সকল সংসারের যাবতীয় দায়ভার মাথায় নিয়ে ঠাকুরকে নিশ্চিন্ত করেছেন সরসীবালা দেবী। তিনি আজ সকলের লক্ষ্মী মাতা, বড় মাতা। 11 বছরের ছোট্ট বালিকা বধূরূপে এসে নারীত্বের চরম সার্থকতায়, মাতৃত্বের পরম প্রাপ্তিতে আজ তিনি সকলের কল্যাণময়ী জননী। বিশ্বমানবের অভাব পূরণের জন্য সদা তৎপর, বিশ্বকল্যাণেই নিয়োজিত বিশ্বজনীন স্বামীকে সরসীবালা দেবী কখনো তাঁর সংসারের প্রয়োজনে ব্যতিব্যস্ত করে তোলেননি। স্বামীর বৃহৎ পরিবারের মহৎ কর্মযজ্ঞে আপন শক্তিকে নিঃশেষে ব্যয় করেছেন। 4টি সন্তান সরসীবালা দেবীর, অমরেন্দ্রনাথ, বিবেকরঞ্জন, সাধনা দেবী ও সান্ত্বনা দেবী। জ্যেষ্ঠপুত্র অমরেন্দ্রনাথ কায় মনোবাক্যে পিতার নির্ধারিত কর্মেই উৎসর্গীকৃত প্রাণ। একাধারে উপযুক্ত পুত্র ও অনুগত শিষ্যের মতো পিতার সুবিশাল কর্মযজ্ঞের তিনি প্রধান পুরোহিত। পিতামাতার ইচ্ছা পূরণ করাই তাঁর জীবনের ব্রত। হঠাৎই মহাকালের চাকা উল্টো পথে চলার জন্য থমকে দাঁড়ালো
1946 সালের 16ই আগস্ট কলকাতা মহানগরীতে রক্তক্ষয়ী সংগ্রামে প্রাণ গেল অসংখ্য নিরীহ নরনারীর। আঁচ এসে লাগল পাবনাতেও। শিউরে উঠলেন ঠাকুর, ভাবিকালের দ্রষ্টা পুরুষ, বিশিষ্টজনদের সঙ্গে আলোচনায় যুক্তিজাল খাড়া করে কালের কুটিল প্রবেশ দিলেন আটকে। রক্ষা পেল পাবনা, দেশব্যাপী বিষাক্ত আবহাওয়া ঘুরে গেল অন্য পথে। উৎকণ্ঠা আর অমানবিক পরিশ্রমে ঠাকুর হয়ে উঠলেন অসুস্থ। স্বামীর সুস্থতা কল্পে চিকিৎসকগণের সঙ্গে বায়ু পরিবর্তনে শেষে ঠাকুর আরোগ্য লাভ করবেন। সকলের এই সিদ্ধান্তে স্বাস্থ্যক্ষর স্থান দেওঘরে যাওয়া স্থির হল। বড়মার কর্মব্যস্ততায় আজ যেন শেষ নেই। সুবিশাল পরিবারের সকলের সব কিছুর দায় সামলাতে নেহাত যেটুকু প্রয়োজন তা জড়ো করে দেখা গেল বোঝা হয়েছে পর্বত প্রমাণ। ঠাকুরের বিদায় বার্তার পূর্বের নেই টের পেয়ে প্রকৃতি যেন আজ শ্বাস নেয় না। সৎসঙ্গীগণ সহ গ্রামের বিশিষ্টজনেরা তাকে দ্রুত ফেরার জন্য অনুরোধ করতে লাগলেন বারংবার। যাত্রার উদ্যোগ পর্ব শেষ, বিদায়ের শেষ লগ্নটি সমাগত। বড়মার হাত ধরে ঘরের বাইরে পা রেখে ধীর পদক্ষেপে নির্দিষ্ট গাড়ির দিকে এগিয়ে গেলেন ঠাকুর। শুরু হল দেওঘর যাত্রা। কোটি কোটি টাকা মূল্যের সম্পদ তুচ্ছ হয়ে পড়ে রইল পেছনে। ট্রেনের যাত্রাকালে মাঝে নৈহাটি স্টেশনে প্রথমে শেষী ঠাকুরকে ভোগ নিবেদন করে বাকি সকলের আহার পানীয় যুগিয়ে ক্ষুধার নিবৃত্তি করলেন শেষে বড়মা। 1946 সালের 2রা সেপ্টেম্বর সোমবার শেষী ঠাকুর ও শেষী বড়মা রোহিণী রোডস্থিত বড়াল বাংলোর প্রাঙ্গণে বেলা 10টা নাগাদ এসে নামলেন সপরিবারে। তড়িঘড়ি স্নান সেরে উনুন জ্বালিয়ে বসিয়ে দিলেন রান্না। তারপর চিড়ে আর হালুয়া সহযোগে উপস্থিত সকলের ক্ষুৎপিপাসার নিবৃত্তি ঘটিয়ে লহমায় সামলে দিলেন প্রাথমিক বড় ঝঞ্ঝাটটি। দেহঘর পৌঁছে শূন্যতার মধ্যে বড়মা আবার শুরু করলেন সংসার গুছানোর কাজ। একটু একটু করে সংগ্রহের কাজে মনোনিবেশ করলেন আবার। ঠাকুরের সুবিশাল শিষ্যমণ্ডলীর আহার পর্ব চলতে লাগলো তার সুনিপুণ তত্ত্বাবধানে। ক্রমে পরিস্থিতির পরিবর্তন হতে লাগলো। শেষী ঠাকুর ঈপ্সিত, বিভিন্ন কর্ম প্রতিষ্ঠানের নব রূপায়ণ হতে লাগলো এখানেও। তাঁরই জ্যেষ্ঠ পুত্র অমরেন্দ্রনাথের সুদক্ষ পরিচালনায় হিমায়তপুরে ফেলে আসা বিশাল সংসারের রূপ পরিবর্তন হয়েছে দেওঘরে এসে। শেষী বড়মা নিপুণ শিল্পীর মতো দেওঘরে তাঁর সমস্ত সংসারকে গুছিয়ে ফেলেছেন একটি ছোট্ট কক্ষে। দেখতে দেখতে দুর্গাপূজা এসে গেল। শেষী বড়মা দুর্গা ষষ্ঠী করেন, এরপর কোজাগরি লক্ষ্মী পূজা। শেষী ঠাকুর ভোগের পর শেষী বড়মা লক্ষ্মী পূজার জোগাড়ে ব্যস্ত। আশ্রমস্থ মায়েরা এসে দেখলেন বড়মার ওইটুকু ঘরে পুজোর সমস্ত উপকরণ থরে থরে সাজানো। এক পাশে একটুখানি জায়গায় সুন্দরভাবে পাতা লক্ষ্মীর আসন। পুরোহিত এলেন ফুল বেলপাতা তুলসী পাতা নিয়ে। লক্ষ্মীমাতার লক্ষ্মী পুজো সব সমাপনান্তে হল পাঁচালি পাঠ, শেষে প্রসাদ বিতরণ। দেওঘরে আসার পর শেষী বড়মা শেষী ঠাকুরের নির্দেশ ক্রমে তার দুই নাতি আচার্যদেব পরম পূজ্যবাহাদুর শেষী দাদা ও পূজ্যবাহাদুর মেজদা উপনয়নের ব্যবস্থা করলেন। এখানে এই প্রথম সামাজিক অনুষ্ঠান উপলক্ষে শেষী বড়মা
সকলকে নিয়ে খুব আনন্দ করেন। একই সঙ্গে ঋত্বিকাচার্যের পুত্র শ্রী জ্ঞান সম্পন্ন ভট্টাচার্য এবং ননিমার পুত্রের উপনয়নের ব্যবস্থা করেন, প্রত্যেকের একই রকম দান সামগ্রী ও উপকরণ সহ। সারাদিন ধরে শিশির বর্মা সকলের ঘরে ঘরে খবর নিতেন কার কেমনভাবে দিন চলছে। প্রায় প্রত্যেক ঘরেই প্রতিনিয়ত জিনিসপত্র পাঠাতেন, কারো কোন অভাব তিনি রাখতেন না। বিরাট এলাকা নিয়ে বড়াল বাংলো ছড়িয়ে ছিটিয়ে অনেক পরিবার, চতুর্দিকে জঙ্গল, রাস্তা ইট পাথরে ভরা। অধিকরাত্রে হাতে একটা লাঠি নিয়ে দুই একজন সঙ্গী সহ বা কখনো একাই এই বিরাট এলাকা ঘুরে ঘুরে দেখতেন। রাত্রে শ্রী ঠাকুরের নির্বিঘ্নে ঘুমানোর ব্যাঘাত না হয় সেদিকে তার বিশেষ লক্ষ্য ছিল। পাহারাদাররা ঠিক মতো তাদের কাজ করছে কিনা তাও দেখতেন। শ্রী বড়মা দুর্জয় সাহসের প্রসঙ্গে পাবনার সময়ের কথা আপনাদের সামনে তুলে ধরছি। ঠাকুরবাড়ির পূর্ব দিকে ছিল ডাক্তার বসন্ত চৌধুরীর বাড়ি। বড়মা রান্না করতেন যেখানে, রান্নাঘরের পাশেই ছিল বিরাট শ্যাওড়া গাছ, তারপরেই বাঁশের বেড়া। তার পূর্ব দিকে ডাক্তারবাবুর বাগান এবং গোয়াল। শীতকালে মাঝে মাঝে বাঘ এসে গরু ধরার জন্য গোয়ালে হানা দিত, গরুগুলি তারস্বরে চিৎকার জুড়ে দিত। ওই দিকের জানলায় কোনো গরাদ ছিল না। বড়মা রান্না করতে করতে শুনতে পেতেন অবোধ প্রাণীগুলির চিৎকার, বুঝতেন গোয়ালে বাঘ ঢুকেছে। একখানা জ্বলন্ত কাঠ হাতে নিয়ে জানালা খুলে চিৎকার করে যা যা বলে বাঘ তাড়াতেন, এমনই অকুত ভয় ছিলেন তিনি। একদিন শিশু বড়মা রাত্রে নিজ কক্ষে শুয়ে আছেন, ঘরে চোর ঢুকেছে। চোর হাতের বালা ধরে টান মেরেছে। বড়মা সজোরে পা চালান, তার পদাঘাতে চোর ছিটকে পড়ে ঘরের বাইরে, ঊর্ধ্বশ্বাসে পালায়। তিনি কখনো চোরের পরিচয় দেননি, যদিও তিনি চোরকে চিনেছিলেন। পরবর্তীকালে চোরটি অনুতপ্ত হয়ে নিজের অপরাধ স্বীকার করে বড়মার কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন তার পরিচয় সবাই জানতে পারে। তারপরও বড়মা কখনো কাউকে বলেননি। অবসর সময়ে শিশু বড়মা মাঝে মধ্যে তাস খেলতেন, গল্পও করতেন, ঠাকুরবাড়ির রঙ্গমঞ্চে নাটক দেখতেও ভালোবাসতেন বড়মা। খেলার সঙ্গী ছিল সরোজিনী মা, কালিদাসী মা, শৈলমা, শ্রী প্রকাশ বসুর স্ত্রী কালীষষ্ঠী মা। এরা প্রত্যেকে শিশু মার সেবা করতেন, ঠাকুরের সেবা করতেন। মার মহাপ্রয়াণের পর শিশু বড়মার সেবায় নিযুক্ত ছিলেন। শিশু ঠাকুরের দেওঘর আগমনের সাথে সাথে দিন দিন বাড়তে থাকে মানুষের ভিড়। এছাড়া ঋত্বিক অধিবেশনগুলিতে মানুষ আসত অনেক বেশি, প্রত্যেকেই হাতে করে শিশু ঠাকুরের জন্য নিয়ে আসতেন রকমারি ভোগের জিনিস। শিশু বড়মার লক্ষ্মীর ভাণ্ডার ক্রমশ পূর্ণ হতে থাকে, দিন দিন সমস্ত কিছুর সুব্যবস্থা হতে লাগল। বিভিন্ন প্রয়োজনে কেনা হলো জায়গা জমি ঘর বাড়ি। কিছু দূরে দূরে অনেক ঘর বাড়ি ভাড়াও নেওয়া হলো। শিশু বড়মা তার যাবতীয় জিনিস নিয়ে সেই ছোট্ট ঘরখানিতে থাকেন। সৎসঙ্গ আশ্রমের পরিসর বাড়তে থাকে, ফিলান্থ্রপি, গেস্ট হাউস, প্রেস, তপোবন বিদ্যালয় ইত্যাদির জন্য জায়গা জমি উপকরণ এবং মানুষের সংখ্যা বাড়তে থাকে। আশ্রমের শ্রীবৃদ্ধি ঈর্ষাকত মানুষের দুষ্ট বুদ্ধি জাগিয়ে তোলে, এর ফলে হয় ষড়যন্ত্র। মিথ্যা চক্রান্তে পুলিশ পরম পূজ্যপাদ শিশু বড়দা ও পূজ্যপাদ ছোটদাকে জড়িত করে। এই সংবাদ পেয়ে শিশু ঠাকুর চিন্তান্বিত। শিশু ঠাকুরকে চিন্তান্বিত দেখে শিশু বড়মা বলেন, এত ভাবনার কি আছে, জেলখানা তো আগেই তীর্থ হয়ে রয়েছে,
সুবাস এদের পায়ের ধুলোতে। শক্তি স্বরূপণী পরমা প্রকৃতি এভাবে নররূপী পরম পুরুষকে সান্ত্বনা দেন। সেই সময় শ্রী শ্রী ঠাকুরকে দুমকা শহরে বাস করতে হয় বেশ কিছুদিন। শ্রী শ্রী বড় মা তাঁর সাথে থেকে অতন্দ প্রহরীর মতো সদা সর্বদা শ্রী শ্রী ঠাকুরের আহার নিদ্রা বিশ্রাম শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখেন। অবশেষে মিথ্যা মামলা থেকে তাঁর সন্তানদের মুক্তি লাভের সত্যের প্রতিষ্ঠা হয়। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড় মা দুমকায় অবস্থানের ফলে স্থানীয় ও দূর দূরান্তের বহু মানুষ তাঁদের দর্শন সান্নিধ্য ও সদনাম পেয়ে জীবন ধন্য করেন। এখান থেকেই একদিন 16 নভেম্বর 1952 শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড় মা ও পরম পূজ্যপদ শ্রী শ্রী বর্দা এবং উকিল সাংবাদিক ও বহু মানুষসহ নিকটবর্তী বীরভূমের অন্তর্গত হরিপুরে জমি দেখতে যান। শ্রী শ্রী বড় মার সারা জীবন একটা বিরাট সংসারের বিপুল দায়িত্ব নিয়ে একটুও বিশ্রামের অবকাশ না রেখে চলতে হয়েছে। সংসারে মায়েদের সবচেয়ে প্রিয় ও প্রধান বিষয় বোধহয় রান্নার কাজ। প্রত্যেকের শরীর স্বাস্থ্য মন বুঝে গৃহিণী পাক প্রস্তুত করবেন, এটা সংসারের সাধারণ নিয়ম। এসব বিষয়ে যিনি যত দক্ষ তিনি তত পাকা গৃহিণী বা পাকা রাঁধুনি। কিন্তু বড় মার সংসারে এসব সাধারণ নিয়ম বেশিরভাগ সময় উল্টে যেত। সবসময়ই তার সংসারের আকারে সুবৃহৎ বিভিন্ন রুচির মানুষ অসংখ্য আর তাদের প্রয়োজনও বিচিত্র। কখনো নিজে হাতে কখনো নির্দেশ দিয়ে রান্না করে বিশেষ ব্যক্তির বিশেষ প্রয়োজনটি তাকে পূরণ করতে হতো এবং এটা ছিল তার দৈনন্দিন জীবনের চালচিত্র। প্রথমে হিমায়িতপুরে পরে দেওঘরে এসেও তার এ থেকে অব্যাহতি ছিল না। আর রসিক চূড়ামণি শ্রী শ্রী ঠাকুরের কত বিচিত্র ফরমায়েশি রান্নার পর তাকে সারা জীবনে রান্না করতে হয়েছে তা সংগ্রহ করা থাকলে একটা সুবৃহৎ গ্রন্থের আকার নিত। সর্বাবস্থায় স্বামীর ইচ্ছার অনুবর্তিনি হয়ে চলতে পারেন কিনা এমন পরীক্ষা দিতে হয়েছে তাকে অহরহ। রান্না প্রস্তুত, ঠাকুর খেতে বসছেন, হঠাৎ তিনি বললেন খিচুড়ি খাব। রান্না হয়নি তো কি, খিচুড়ি তা চাই এবং এক্ষুনি। কোনো কথা না বলে তখনই নিয়ে এলেন প্রার্থিত বস্তু। চালে ডালে মিশিয়ে কি অপূর্ব কৌশলে তিনি ঠাকুরের চাহিদা মেটালেন তা তিনিই জানেন। কোন দিন হয়তো বললেন আজ ঘি ভাত খাব, খেতে তো বসেই গেছেন। তখনই রান্নাঘরে গিয়ে ঘি গরম মশলার সাথে অন্যের অপূর্ব সংমিশ্রণ ঘটিয়ে তৈরি করলেন অতি সুস্বাদু ঘি ভাত। কোনো কিছুতেই তাকে বিব্রত করা যায় না। পরীক্ষার্থীর কাছে এ যেন আনসিন কোশ্চেন। পরীক্ষায় যদি হয়ে থাকে তবে তিনি সসম্মানে উত্তীর্ণ হয়েছেন তা নিঃসন্দেহে। এই পরিবারের অলিখিত অনুশাসন, অভুক্ত অনাহত অতিথি অভ্যাগতদের না খাইয়ে ফেরাবার উপায় নেই। আগন্তুকের সংখ্যা বাড়তে বাড়তে যদি শতাধিক হয়ে যায় তাহলেও বলার কিছু নাই, বিরক্ত হলে ক্লান্ত হলে চলবে না। সবশেষে কোনোদিন অর্ধভুক্ত কোনোদিন বা চিড়ে মুড়ি খেয়ে কাটিয়ে দিয়েছেন, তার টের পায়নি কেউ কোনোদিন। শুধু কি তাই, অসহ্য শারীরিক কষ্টের মধ্যে তাকে অতিথি আপ্যায়ন করতে হয়েছে। ডাক্তারবাবুরা এসে তার হাঁটুর ফোঁড়া অপারেশন করলেন অবশ করার পদ্ধতি ছাড়াই। দরজায় চৌকাঠে কোনায় কপাল ঠেকিয়ে দাঁতে দাঁত চেপে অস্ত্রোপচারের তীব্র দুঃসহ যন্ত্রণা সহ্য করলেন
একটু শব্দ না করে শরীরটাকে কোনো মতে ঘোষটে টেনে নিয়ে রান্নাঘরে গিয়ে ঠাকুরের আবদারে ডাক্তারবাবুদের পরিতোষ সহকারে ঘি ভাত রান্না করে খাওয়ালেন। পুরুষোত্তমের লীলা সঙ্গিনী যিনি, তার জীবনে সুখ আরাম বিলাসিতা নাই, দুঃখের অগ্নি তপস্যা ভেতর দিয়ে একদিন তিনি শান্তি ও আনন্দ লোকে উত্তীর্ণ হন। তার তখন সাধারণ মানুষ তার মধ্যে তার সান্নিধ্যে এসে পায় শান্তি। বিরাট বনস্পতির তলায় থাকে নিবিড় ছায়া, শিশি ঠাকুর বিরাট পুরুষ, শিশি বড়মার মধ্যে তাঁরই প্রতিচ্ছবি। জ্যোতি আশ্রমে শিশি ঠাকুর বসে আছেন, একদিন প্রশ্ন করলেন, বড় বউকে আপনাদের কেমন মনে হয়? বহুজনের বহু রকম উত্তরের পরিবর্তে ঠাকুর তার একটিমাত্র পরিচয় দিলেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাত তাহলে তার যে রূপ হতো তাই বড় বউ। নারী দেহ আশ্রিত ঠাকুরের পরিপূর্ণ প্রতিরূপ শেষে বড় মা। 1956 সালের 21শে মে কৃত্রিম উপায় ঠান্ডা ঘরে দুপুরে শিশি ঠাকুর বিশ্রামরত, হঠাৎ ঝড় বৃষ্টি, ঘরের ভেতর ও বাহির মিলে প্রচণ্ড ঠান্ডা। ঘরে ঠাকুরের অস্বস্তি শুরু হয়, কেউ কিছু বোঝার আগেই ঠাকুর সংজ্ঞাহারা। প্যারিদা ওষুধ আনতে ছোটেন, প্যারিদাকে দৌড়াতে দেখে শিশি বড় মা ঝড় জল মাথায় করে ছুটে এলেন ঠাকুরের কাছে। ঠাকুর সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত তিনি 3 দিন 3 রাত্রি একাসনে বসে বিনিদ্রভাবে ঠাকুরের সেবা করে চলেন। এই সময় পান জল ছাড়া তাকে কেউ কিছু মুখে দেওয়াতে পারেননি। এক দণ্ড নড়তে চাইতেন না, চিকিৎসা ও সেবার কোনো ত্রুটি ছিল না। 3 দিন পর ঠাকুরের শারীরিক অবস্থার একটু উন্নতি হতে পূজ্যবাদ শিশি বর্দার একান্ত অনুরোধে একটু করে ফলের রস শুধু তাঁকে খাওয়ানো যেত। কয়েক সপ্তাহ এইভাবে বেঁচে থাকা তার মতো সাধ্যের পক্ষেই সম্ভব। আশ্চর্য যে এতে তাঁর শরীর খারাপ হওয়া দূরে থাক, বরং তার মুখমণ্ডল ছিল দিব্য, জ্যোতিতে উজ্জ্বল ও মহিমান্বিত, যেন কোনো এক নিবিড় সাধনায় মগ্ন ছিলেন তিনি। কিছুদিন পরে ঠাকুর বাংলো বড় হল ঘরে শিশি ঠাকুরের থাকার ব্যবস্থা হতে সে স্থান আবার সরব হয়ে ওঠে। শিশি ঠাকুরের অন্নভোগের ব্যবস্থা করে নিজ হাতে খাইয়ে তবে নিজে ভোগ গ্রহণ করেন শিশি বড় মা। শিশি ঠাকুরের প্রত্যেকটি ব্যাপারে তার তীক্ষ্ণ নজর, কতখানি চিন্তা তা তার মুখ দেখলেই বোঝা যেত। প্রয়োজনীয় জিনিস যা কিছু সব হাতের কাছে রাখতেন যাতে মুহূর্তেই পাওয়া যায়। শিশি ঠাকুর মাঝে মাঝে বলতেন, বড় বউর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। একদিন শিশি ঠাকুর শিশি বড়মার কাছে ইঁচড়ের ডালনা খাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। শিশি বড়মার রান্না তখনও কিছু বাকি, ইঁচড়ের সময় তখন নয়। মায়ের নির্দেশে শিশি বর্দা তখনই আশ্রমে সমস্ত গাছে ইঁচড়ের সন্ধানে লোক পাঠিয়ে নিজেও সন্ধানে প্রবৃত্ত হলেন, কিন্তু সবাই ফিরে আসে খালি হাতে। শিশি বড় মা নিরাশ না হয়ে বললেন, আরও খুঁজতে হবে, পাওয়া যাবে নিশ্চয়ই, ঠাকুর ভোগের সময় আগত প্রায়। শিশি বড় মা উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়ে রান্নাঘরের বারান্দায়, হঠাৎ দেখা গেল বড়মার রান্নাঘরের পেছনে কাঁঠাল গাছটায় একেবারে মগ ডালে একটা ইঁচড়। ডালনার উপকরণ আগে থেকেই প্রস্তুত ছিল বড়মার, কয়েক মিনিটের মধ্যে অতি সুস্বাদু ইঁচড়ের ডালনা প্রস্তুত করে ঠাকুর ভোগের ব্যবস্থা সম্পূর্ণ করলেন। ব্যাকুলতা দিয়ে পরম পুরুষের সেবায় নিযুক্ত থাকলে সেবকের প্রয়োজন পূরণ করেন পরমা প্রকৃতি। শিশি ঠাকুরের কখন কি প্রয়োজন তা নিজে বুঝে
আগে থেকে সংগ্রহ করে রাখতেন শ্রীশ্রী বড়মা। শ্রীশ্রী ঠাকুর ইচ্ছা প্রকাশ করলেন ভেড়া মারার সোনামুখী মুগ ডাল খাবেন। তখন বাতের ব্যথায় শ্রীশ্রী বড়মার হাঁটা চলার কষ্ট, সবাই চিন্তা পড়ে গেল। ভেড়া মারা বাংলাদেশের পাবনার একটি বিশেষ জায়গা, দেহ ঘরে এখন সেই ডাল কোথায় মিলবে? গত্যন্তর না দেখে সবাই ছুটল বড়মার কাছে। বড়মা সব কথা শুনে বললেন, তার ভাড়ার ঘরে খাটের নিচে 3 নম্বর হাঁড়ির একটা কৌটোর মধ্যে কাপড়ে বাঁধা পুঁটলিতে আছে ভেড়া মারার সোনামুখী মুগ ডাল। ঠাকুরের ইচ্ছা পূরণ হল। শ্রীশ্রী বড়মার ঠাকুর সেবা এরকম, তার ভালোবাসা এত স্বতঃস্ফূর্ত যে প্রভু কি বলতে পারেন, কি চাইতে পারেন, তা আগে থেকে বুঝে জোগাড় করে রাখা তার সেবার জন্য। শ্রীশ্রী ঠাকুর ছিলেন মহাশক্তি স্বরূপা, শ্রীশ্রী বড়মা ছিলেন মহাশক্তি স্বরূপা। শ্রীশ্রী ঠাকুরের কাছে একদিন এক দম্পতি এসে কাতরভাবে জানালো তাদের সন্তানহীনতার কথা। শ্রীশ্রী ঠাকুর তাদের নির্দেশ দিলেন বড়মার কাছে গিয়ে বলতে। দম্পতি তাদের দুঃখের কথা বড়মাকে জানাতে তিনি মাটির মুখের দিকে তাকিয়ে বললেন, সোমের উপোস করতে পারবি প্রতি মাসে একটি করে? সারা জীবন ধরে করতে হবে যতদিন বেঁচে থাকবি, মাটি জানায় পারবে। বড়মা উপোসের নিয়মাবলী মাটিকে বলে দিয়ে হাসি মুখে বললেন, যা তোর ছেলে হবে। বছর দেড়েক পরে কোলে একটি সুন্দর পুত্র সন্তান নিয়ে মাটি দেওঘরে এসে শ্রীশ্রী ঠাকুর ও বড়মাকে দর্শন ও প্রণাম করে যায়। শ্রীশ্রী বড়মা সাক্ষাৎ মা অন্নপূর্ণা, তার ভাড়ারে কোনো কিছুর অভাব থাকে না, টান পড়ে না কখনো। তার কৃত করপর্শে সব কিছুই অফুরন্ত ধারায় চলতে থাকে। পরম পূজ্যবাদ শ্রীশ্রী বরদা একবার মাকে সাথে নিয়ে বর্ধমান ঠাকুর বাড়িতে গেছেন, মন্দিরে রান্নার ব্যবস্থা হয়েছে 30-40 জনের। এদিকে শ্রীশ্রী বড়মা ও শ্রীশ্রী বরদার শুভাগমনের সংবাদ ছড়িয়ে পড়ায় মানুষের সংখ্যা বাড়তে থাকে। আশ্রমের কর্মকর্তারা প্রমাদ গুনলেন, শ্রীশ্রী বড়মা ওই এক হাঁড়ি থেকেই প্রসাদ বিতরণ করলেন শতাধিক মানুষকে। দেওঘরে নববর্ষ উৎসব এবং আশ্বিন মাসে বড় উৎসবের সময় এত মানুষ বেশি হতো যে আনন্দবাজারের বাজেট ছাড়িয়ে যেত। তখন পরম পূজ্যপদ শ্রীশ্রী বরদা গাড়ি করে শ্রীশ্রী বড়মাকে আনন্দবাজারে নিয়ে যেতেন। শ্রীশ্রী বড়মা আনন্দবাজারে ভাড়ার ঘরে চাল ডাল ইত্যাদিতে শ্রীহস্তের স্পর্শ দিয়ে আসতেন। আনন্দবাজারে কোনোদিন প্রসাদের অকুলান হতো না। নিজের শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি শ্রীশ্রী ঠাকুরের স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখতেন। শ্রীশ্রী ঠাকুরের ভোগ, নিদ্রা, বিশ্রাম ও সব ঠিকমতো হলো কিনা লোকমার্ফত সবসময় জেনে নিতেন। সেবা করার ব্যাপারে তার নির্দেশ ও পরামর্শে সবকিছুই চলত। শ্রীশ্রী ঠাকুরের খাওয়া, শোয়া, ওঠা বসা, বেড়াতে যাওয়া সব ব্যাপারে বড়মার পরামর্শ নিতেন। যশিডি ও মানিকপুরে শ্রীশ্রী ঠাকুর প্রায় দিন শ্রীশ্রী বড়মার সাথে বা বড়মাকে সাথে নিয়ে বেড়াতে যেতেন। গাড়ি চালিয়ে নিয়ে যেতেন শ্রীশ্রী বড়মা। বেশ কয়েক বছর চলে এই ভ্রমণ পর্ব। 1969 সালে 9ই জানুয়ারি বনভোজন হয় মানিকপুরে। কথা প্রসঙ্গে শ্রীশ্রী বড়মা বললেন, তোমাদের সকলকে দেখার জন্য আছেন ঠাকুর, আর ঠাকুরকে দেখার জন্য আমি ছাড়া কে আছে? সর্ব অবস্থায় তিনি ঠাকুরের, তার অনুপস্থিতিতে ঠাকুর সেবার বিঘ্ন হবে, এই জন্য শতকষ্টেও তার অসুস্থ হওয়ার উপায় ছিল না। চিরকাল সুস্থ থেকে, চির অতন্দ্র থেকে অটুটভাবে
সেবানিরত হয়ে চলা একমাত্র দৈবিতরূপেই সম্ভব। পরমারাধ্যা জগজ্জননী শ্রী বড়মার সমগ্র জীবন লীলা কাহিনীর প্রতিটি মুক্তাবিন্দু চয়ন ও পরিবেশনের ইচ্ছা রইল। পরবর্তী কোনো সময় কোনো সুযোগে অবসরে অবশ্যই আপনাদের সবই জানাব। শ্রী শ্রী ঠাকুরের সাথে শ্রী শ্রী বড়মার জীবনের শ্রেষ্ঠ সময়গুলো কেটে গেছে হিমায়তপুর আশ্রম সংগঠনে। বাল্য কৈশোর যৌবন ছাড়িয়ে পৌরত্বের সীমায় এসে পৌঁছালেন রুক্ষ কাঠিন্যে ভরা বিহার ভূমিতে, একেবারে নিঃসহায় নিঃসম্বল অবস্থায় ফেলে এসেছেন অতুলনীয় বৈভবে ভরা তিলে তিলে গড়ে তোলা সাধের আশ্রম, পূর্ণ থেকে শূন্যতার মাঝখানে। আবার শুরু হলো শূন্য থেকে পূর্ণতার দিকে চলা। এই চলা ছিল অফুরন্ত অদম্য। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পর শ্রী শ্রী বড়মার সব কাজ যেন ফুরিয়ে গেল, মন প্রাণের সব দীপ্তি যেন অস্তমিত হল, সমস্ত স্বাদ আনন্দ হাসি আলো যেন চিরতরে নির্বাপিত হয়ে গেল দৃষ্টির সামনে থেকে। পরমপূজ্যপাদ শ্রী শ্রী বড়দা অনেক চেষ্টায় স্বীয় জননীকে ভোগ গ্রহণ করতে সম্মত করতেন। আসাম, পুরী, রামকানালি, মেদিনীপুর প্রভৃতি নানা স্থানে বেড়াতে নিয়ে যান, কিন্তু তার স্বাস্থ্যের উন্নতি আর হল না। শুধু যেন অপেক্ষা করতেন পরম ধামে মহাপ্রয়াণের সেই চরম ক্ষণটির জন্য। 1378 সালের 26শে বৈশাখ বুদ্ধ পূর্ণিমার দিন বেলা 10টায় পুরুষোত্তম লীলা সঙ্গিনী লক্ষ্মীমাতা শ্রী শ্রী বড়মা মর্তলীলার অবসান ঘটিয়ে পরম ধামে শ্রী শ্রী ঠাকুরের কাছে যাত্রা করলেন। আজ এই পর্যন্ত, এখানেই আমি আমার কথার বিরাম দিলাম। সবাই ভালো থাকবেন পরমপিতার আতুল চরণে এবং লক্ষ্মী স্বরূপা শ্রী শ্রী বড়মার রাঙা চরণে। আপনার এবং আপনার পরিবারের সবার মঙ্গল প্রার্থনা করি। ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।